আসসালামু আলাইকুম। এসএন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে মুগ ডাল ভেজে ধুয়ে রেখেছি। এখানে মশলা উপকরণ সাজিয়ে নিয়েছি। আজকে মজার একটা রান্না হবে, সেটা হচ্ছে দেশি মুরগি দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। চলেন দেখি রান্না বসিয়ে দেই। মুগ ডালটাকে আগে থেকে ভেজে পানিতে ভিজিয়ে রেখেছি, ধুয়ে রেখেছি। এখনও পানিতে ভিজিয়ে রেখেছি যাতে একটু নরম হয়। আর এখানে হচ্ছে বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, সঙ্গে 4টা কাঁচামরিচ নিয়েছি। সরাসরি এখন চুলায় চলে আসলাম। চুলায় একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল গরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা জিনিস মাথায় রাখবো, কখনোই পেঁয়াজটাকে লাল করতে যাব না, তাতে করে খাবার একটু তিতু তিতু হওয়ার সম্ভাবনা থাকে। আমি পেঁয়াজটাকে ঠিক এরকম যখন পাটে পাটে খুলে গিয়েছে তখন আমি মশলা উপকরণ দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট। মশলা উপকরণ হচ্ছে বেসিক মশলা, আমরা যেগুলো সবসময় মাংসতে দিয়ে রান্না করি সেগুলোই। আদা রসুনটা দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমার মশলাগুলো ভাজা ছিল, তাই আমি বেশিক্ষণ তেলে ভাজবো না, একটু হালকা নাড়াচাড়া করেই চিকেনটা দিয়ে দিব। মশলা কাঁচা থাকলে যেটা হয় সেটা একটু তেলের মধ্যে ভেজে নিলে ফ্লেভারটা একটু ভালো আসে। আর যদি ভাজা থাকে সেই ক্ষেত্রে তো ফ্লেভার একটু অন্যরকমই হয়, সেটা কোনো ভাজাভাজি করতে হয় না। এই পর্যায়ে আমি কিন্তু চিকেনটা দিয়ে ভালো করে কষাবো। এই চিকেনটা হচ্ছে একদম শক্ত মুরগি, দেশি হাড় চিকেন। সেই শক্ত মুরগিটা দিয়ে মুগ ডাল ভেজে রান্না করছি। ওফ, ফাটাফাটি একটা খাবার। কে কে মুগ ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। মুগ ডালটাকে পানি থেকে ধুয়ে এখন উঠিয়ে রেখেছি। আর এখানে মাংসটা কষানো হোক। কষানো হলে মাঝে সাঝে এসে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে নিচে লেগে না যায়, ফোড়া না লেগে যায়। খাবার রান্নার ক্ষেত্রে কিছু কিছু টিপস আছে, এগুলো ফলো করতে হয়। তাতে করে আমাদের খাবারগুলো যত নর্মাল রান্নাই হোক সেটা কিন্তু অনেক সুস্বাদু পরিণত হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু রান্না কখনো হাঁড়িতে লেগে যাওয়া যাবে না, পুড়ে যাওয়া যাবে না। পুড়ে গেলে খাবারের ফ্লেভার নষ্ট হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়, গন্ধ সৃষ্টি হয়। তাতে করে খাবার খেয়ে কোনো মজা পাওয়া যায় না। দেখতে পেয়েছেন আমি সবগুলো মাংস কষানো শেষে ডাল দিয়ে এখন ফাইনালি কুক করার জন্য ভালো করে বেশি করে পানি দিয়ে এখন ফাইনালি কুক করছি। চুলাটাকে একদম হাই হিটে দিয়েছি এখন, কারণ এখন রান্নার শেষ মুহূর্তে বেশি করে চুলাটা বাড়িয়ে দিয়ে রান্না করে ফেলেছি। দেখতেই পেয়েছেন এটা হচ্ছে রান্নার শেষ অংশ। আজকে মজা করে আমি মুগ ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না করে ফেলেছি। কার এই খাবারটা এই পছন্দ অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে কিন্তু ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করে যেতে পারেন। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।